কাশি বা কফ একটি সাধারণ রোগ, কিন্তু যখন এটি দীর্ঘদিন ধরে থাকে তখন আমাদের জন্য একটি সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়াও এটি দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সৃষ্টি করে। এটি এমন একটি সমস্যা যেটা যে কোনো সময় যে কারো হতে পারে। যখনই আবহাওয়াতে সামান্য পরিবর্তন হয় তখন প্রথম প্রভাবটি আমাদের দেহের উপরে পড়ে, যার ফলে কফ বা কাশি সৃষ্টি হয়। শরীরে একবার কাশি হয়ে গেলে দীর্ঘদিন ধরে এটি আমাদের বিরক্ত করে থাকে। কাশি নিরাময় করার দ্রুত উপায় হিসাবে মানুষ কাশির সিরাপ ব্যবহার করে থাকে, যার ফলে দ্রুত পরিত্রাণ পাওয়া যায়। তবে ঘরোয়া প্রতিকারগুলি কাশি থেকে স্থায়ীভাবে পরিত্রাণ পেতে সবথেকে কার্যকারী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শুষ্ক কাশি কী, শুষ্ক কাশির কারণ এবং শুষ্ক কাশি থেকে বাঁচার কার্যকারী কিছু ঘরোয়া পদ্ধতি। এ সকল ঘরোয়া পদ্ধতিগুলো জানা থাকলে আপনি ঘরে বসেই খুব সহজে শুষ্ক কাশি থেকে নিরাময় পেতে পারেন। এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। শুষ্ক কাশি কী? কাশি দুই ধরনের হতে পারে। 1. শুকনো কাশি, 2. কফযুক্ত কাশি। আজকের ভিডিওতে আমরা শুষ্ক কাশি থেকে বাঁচার কিছু কার্যকরী ঘরোয়া পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। শুষ্ক কাশি মূলত নাক বা গলার ভাইরাস সংক্রমণের সময় হয়ে থাকে। শুকনো কাশির লক্ষণ: বারবার মনে হবে আমাদের গলাতে কিছু একটা আটকে আছে। বারবার কাশি হওয়ার পরেও গলার আটকানো ভাবটা দূর হবে না। শুকনো কাশি অনেক কারণে হতে পারে। সঠিক কারণ চিহ্নিত করলে তা সঠিক চিকিৎসা করা সহজ করে তোলে। তাই শুষ্ক কাশি নির্মূল করার সমাধানগুলি জানার আগে শুকনো কাশির কারণ কি কি তা জানতে হবে। শুকনো কাশির কারণ: আমাদের নাক এবং গলার অ্যালার্জির কারণে শুষ্ক কাশি হতে পারে। যদি আপনার হাঁপানি বা ডিবির মতো শ্বাসযন্ত্রের রোগ থাকে তবে এটা আপনার শুষ্ক কাশির কারণ হতে পারে। যদি কারো ঠান্ডা জ্বর বা কোনো ধরনের ভাইরাস সংক্রমণ হয়ে থাকে তবে এটি শুষ্ক কাশির ক্ষেত্রে বড় ধরনের কারণ হতে পারে। যদি কোনো ব্যক্তির ফুসফুসের ক্যান্সার থাকে তবে সেটিও তার শুষ্ক কাশির কারণ হতে পারে। উচ্চ রক্তচাপ চিকিৎসার কারণেও শুষ্ক কাশি হতে পারে। এখন আমরা শুষ্ক কাশি অপসারণের ক্ষেত্রে 10টি কার্যকারী ঘরোয়া পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। মধু। শুকনো কাশি অপসারণের জন্য প্রতিদিন 1 চামচ মধু গ্রহণ করুন। দেখবেন খুব সহজেই শুকনো কাশি থেকে পরিত্রাণ পাবেন। মধুতে অনেক ধরনের ঔষধি বৈশিষ্ট্য রয়েছে যা কাশির জন্য খুবই উপকারী। বিশুদ্ধ মধুতে এমন এনজাইম রয়েছে যা কাশি দূর করতে খুব সাহায্য করে। গরম জল। 1 গ্লাস গরম জলের সাথে 1 চা চামচ লবণ যোগ করে প্রতিদিন সকাল সন্ধ্যায় সেবন করুন। এটি পান করলে শুকনো কাশির পাশাপাশি গলা ব্যথা, হালকা দাঁত ব্যথা ভালো হতে সাহায্য করে। কালো মরিচ। কালো মরিচকেও কাশির জন্য ভালো ঘরোয়া প্রতিকার হিসাবে বিবেচনা করা হয়। মরিচ তার ঔষধি বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কালো মরিচ গুঁড়া করুন এবং তা ঘিতে ভেজে নিন। ঘিতে ভাজা কালো মরিচ শুষ্ক কাশি এবং গলা ব্যথা থেকে দ্রুত পরিত্রাণ দেয়। মশলা চা। কালো মরিচ এবং আদা চা
শুকনো কাশি অপসারণে সেরা বলে মনে করা হয়। তাই একটি ভালো মশলা চা বানান এবং শুকনো কাশি থেকে পরিত্রাণ পান। বেসিল। বেসিলের পাতা গুঁড়ো করে রস বের করুন, তাতে আদা ও মধু মিশিয়ে পান করুন। এটি আপনার কাশি দূর করে দেবে। আদা। এক টুকরো আদা ভালো করে পানিতে ফোটান এবং তাতে 2 চামচ মধু মেশান। প্রতিদিন নিয়ম করে 3 বার পান করুন। শুকনো কাশি থেকে দ্রুত পরিত্রাণ পাবেন। হলুদ। হলুদে অনেক আয়ুর্বেদিক বৈশিষ্ট্য রয়েছে। শুকনো কাশির চিকিৎসার ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। 1 কাপ জল, 1 চা চামচ হলুদ এবং 1 চা চামচ কালো মরিচ ভালো করে পানিতে ফুটিয়ে নিন। আপনি চাইলে এতে দারুচিনিও দিতে পারেন। ফোটানো পানি ধীরে ধীরে পান করুন। এটি আপনাকে গলায় আরাম দেবে এবং শুকনো কাশি থেকে পরিত্রাণ করবে। লেবু। 1 চামচ মধুকে 2 চামচ লেবুর রসে মেশান এবং দিনে 4 বার গ্রহণ করুন। এটি গলা ব্যথা সম্পূর্ণরূপে দূর করবে এবং শুকনো কাশি থেকে পরিত্রাণ দেবে। রসুন। 1 কাপ জলে 2 থেকে 3টি রসুনের কুঁড়ি ফোটান। যখন জল ঠান্ডা হয় এতে মধু মেশান এবং পান করুন। এটি শুকনো কাশিতে আরাম দেয়। পেঁয়াজ। 1 চামচ মধুতে 1 চামচ পেঁয়াজের রস মেশান এবং দিনে 2 বার পান করুন। বন্ধুরা, এই 10টি ঘরোয়া পদ্ধতিতে ঘরে বসেই খুব সহজে কাশি দূর করা সম্ভব। যদি দীর্ঘ সময় ধরে কাশি থাকে তবে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন।